তোমরা এখন যে মূর্তিটাকে স্ক্রিনে দেখছো সেটা কোনো সাধারণ মূর্তি নয়, এটি একটি জাদু মূর্তি। বলা হয় এই মূর্তির জন্য কেদারনাথে ভয়াবহ বন্যাটি হয়েছিল। সময়টা ছিল 2013 সাল, যখন জীবিকা পাওয়ার নামের একটি কোম্পানিকে অলকনন্দা নদীর মধ্যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ দেওয়া হয়েছিল। কিন্তু ওই জায়গাতেই মাতা ধারী দেবীর একটি মন্দির ছিল, যিনি মা কালীর এক রূপ এবং চারধামের রক্ষিকা বলে বিখ্যাত। যে কারণে ওখানে পাওয়ার প্ল্যান্ট বানানো কোনোভাবেই সম্ভব ছিল না। ওখানকার লোকালরাও এটাই চাইতো যেন ওখানে পাওয়ার প্ল্যান্ট তৈরি না হয়। বহু বারণ সত্ত্বেও ওই কোম্পানিটি মাতা ধারী দেবীর মূর্তিকে আপলিফট করে উঁচু জায়গাতে রেখে দিয়েছিল, যেটা ওদের সব থেকে বড় ভুল ছিল। ওরা জানতো না এর ফলাফল ঠিক কতটা ভয়ানক হতে চলেছে। সেই দিনই 16 জুন 2013 সালে কেদারনাথে ভয়াবহ প্রলয় শুরু হলো। হাজার হাজার মানুষের জীবন গেল এবং পুরো কেদারনাথ জলের নিচে চলে গেল। এটা এতটাই বড় বিপর্যয় ছিল যে ভেবে হৃদয় কেঁপে ওঠে। যদিও আশেপাশের লোকেরা এটা নিয়ে অনেক বিরোধ করেছিল যে আমাদের রাস্তার সাথে খেলা উচিত না, কেউ ওদের কথা কোনোভাবেই মানেনি। তাই ধর্ম নিয়ে খেলা করলে শাস্তি তো পেতেই হবে। জয় মাতা দি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।